বন্ধু আমার জানে না কাল পাহাড়ির দেশে যাই রাঙা মাটির দেশে যাই এদের তোকে মানাচ্ছে না রে একবার মানাচ্ছে না রে কথা রঙিলা রে আমায় ছাইরা তুমি কোথায় রইলা রে কথা রঙিলা রে আমায় ছাইরা তুমি কোথায় রইলা রে কোন ফুলের ভাজা প্রিয় তোর ভালো ভালো অডিবিলি গাজা নাই লাগে ধারে ওকে হাতাই হাতাই ভালো শিখালি তারপরে বুকে আগুন জ্বালালি ওকে হাতাই হাতাই ভালো শিখালি তারপরে বুকে আগুন জ্বালালি তোর ভুলের ভাজা প্রিয়া তোর ভালো ভারে অডিবিলি গাজা ভালো নাই লাগে রে ধারে ওকে হাতাই হাতাই ভালো শিখালি তারপরে বুকে আগুন জ্বালালি আম্পাটা জাম্পাটা পাটায়ানা রো পাটায়ানা রো আম্পাটা জাম্পাটা পাটায়ানা রো পাটায়ানা রো যৌবন পাটিলে বন্ধু হয়ে যাবে তো যৌবন পাটিলে বন্ধু হয়ে যাবে তো আম্পাটা জাম্পাটা পাটায়ানা রো পাটায়ানা রো যৌবন পাটিলে বন্ধু হয়ে যাবে তো যৌবন পাটিলে বন্ধু হয়ে যাবে তো আমার ঘরে লাগে বহু লোকে রাখরানি সাজাই রে ভালোবাসি তোকে জানে গায়ে লোকে ভালোবাসি তোকে জানে গায়ে লোকে তো আমার ঘরে লোকে বহু মনে করে আমার ঘরে লোকে বহু মনে করে রাখরানি সাজাই রে ভালোবাসি তোকে জানে গায়ের লোকে ভালোবাসে তোকে জানে গায়ের লোকে ফুল বাগানে ও তুমির মনের আনন্দে তাই তো আজ নন্দিনী আজ দেবাদিদেবী বাবা মহাবীর পূজন দিনে কেন গো তোমার বিশ্বরূপ বলো গো রাজকন্যা তোমার কি আছে মনে বেদনা ওরে সখীগণ তোমরা কি বুঝবে আমার মনের বেদনা জানো সখীগণ আমি ভগবান নিশিতে স্বপ্ন যোগে পাই এক অচেনা রাজকুমারকে স্বয়নে স্বপ্নে সে রাজকুমারকে আমি স্বয়নে স্বপ্নে ভালোবেসে ফেলেছি কে সে রাজকুমার ওর চিত্ররেখা তুমি তো মানুষের পৃথিবীর সকলের চিত্র অঙ্কন করতে পারো জগৎবাসী আমার স্বপ্নে বল রাজকুমারীদের চিত্র অঙ্কন করে নিয়ে আসবে যাও মেরি বীরা অর্থজা বন্ধু আমার জানবো গোপন পীরে ভালোবাসা বন্ধু আমার জানবো বন্ধু আমার জানবো গোপন পীরে ভালোবাসা বন্ধু আমার জানবো বন্ধু আমার জানবো আমার স্বপ্নে চিত্রটি মধ্যে নেই আমার মন পর্যন্ত নিশ্চয় পারবে দেখুন দাসী পুনরায় বন্ধু আমার দাসী আমার বন্ধু আমার দাসী আমার
বন্ধু আমার সাথী আমার বন্ধু আমার সাথী আমার তুমি দেখো আমি পারতে পারি না বন্ধু আমার সাথী আমার বন্ধু আমার সাথী আমার বন্ধু আমার সাথী আমার বন্ধু আমার সাথী আমার রাজনন্দিনী রাজকন্যা দেখো তোমার সামনে বড় রাজকুমার চিত্রটি আমি অঙ্কন করে নিয়ে এসেছি ওই দেখে দেখি কি সুন্দর ওরে সখীগণ আমি না রাজকুমারকে ভোর আমি স্বপ্নে যোগে পাই স্বয়ং স্বপ্নে মনে প্রাণে আমি রাজকুমারকে ভালোবেসে ফেলেছি কিন্তু কি সে রাজকুমার কি তার পরিচয় ওগো বন্ধু তুমি কোথায় আছো কেমন আছো জানি না আমি অবলা সরল রাজকন্যা আমি কি মনে প্রাণে তোমায় ভালোবেসে ফেলেছি বন্ধু ওর চিত্ররেখা তুমি তো চলে বলে তোমার মায়া মন্ত্রে সকল কিছু করতে পারো এই রাজকুমার যেখানে থাক না কেন তুমি তোমার মায়া মন্ত্রে তাকে স্মরণ করে নিয়ে আসতে যাও আমি সত্যি তাকে আপন ভেবে ফেলেছি দাসী তেরি বরফি পুকারে राधा कभी नाम तुझ दिया तेरा नाम राधा कभी नाम तुझ दिया तेरा नाम शाम तेरी वर्दी पुकारे राधा शाम तेरी वर्दी पुकारे राधा राधा कभी नाम तुझ दिया तेरा नाम राधा कभी नाम तुझ दिया तेरा नाम और शाम तेरी वर्दी पुकारे राधा शाम तेरी वर्दी पुकारे राधा राधा के भी नाम तुझ प्रिया तेरा नाम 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 আমি নিদ্রা আপনাকে হরণ করে নিয়ে এসেছি তোমার স্বপ্নে বড় রাজকুমারকে কিন্তু খুব সাবধান কিন্তু রাজকুমারী দেখো তোমার পিতা পৃথিবীর বিখ্যাত রাজা দেবাদিদেব মহাদেব বলে বলিয়ান মন্ত্রী সেনাপতির হাতে রাজরাজ্যের ভাত দায়িত্ব দিয়ে তোমার পিতা পরীক্ষামূলক বিজয় যাত্রা করেছেন দেশ দেশান্তরে যেন তোমার এই গোপন ভালোবাসার কথা এই রাজ্যের প্রজাপতি যেন কেউ জানতে না পায় খুব সাবধান কিন্তু রাজকুমারী আমি এখন আসি আমি এখন আসি আমি এখন আসি একে কে আমাকে গোপনে হরণ করে নিয়ে এসেছে এখানে আমি তো দারোগায় প্রসাদের নিদ্রাবৃত ছিলাম কিন্তু মাটিতে কেন তাই তো আমার সব দিনে ভ্রমণ হচ্ছে তা আমি বুঝে উঠতে পারছি না এরা স্বর্গ না মর্ত না পাতাল না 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 আমি এখান থেকে অতি শীঘ্র চলে যাই আমি এখান থেকে অতি শীঘ্র চলে যাই না কুমার আমি যে গোপনে হরণ করে নিয়ে এসেছি তোমায় একই অপূর্ব সুন্দরী তুমি দেখি যেন কোনো রাজকন্যা মনে হয় কিন্তু কেন আমায় গোপনে হরণ করে নিয়ে এসেছি এখানে কুমার আমি পান রাজার কন্যা নাম পুরুষা শয়নে স্বপ্নে তোমার প্রেমে মনমানি হয়ে আমি যে মনে প্রাণে তোমায় ভালোবেসে ফেলেছি বন্ধু তাই তো স্বর্গ থেকে হরণ করে নিয়ে এসেছি তোমায় সাতো তেরে राजकुमार है राजकन्या छोड़ के न जाओ पिया छोड़ के न जाओ पिया मैंने तुझको ही दिल दे दिया मैंने तुझको ही दिल दे दिया मैंने तुझको ये दिल दे दिया मैंने तुझको ये दिल दे दिया मैंने तुझको ये दिल दे दिया
তোমার আমার এই গোপন ভালোবাসার কথা তো আমি যদি অস্বীকার করে তুমি আমায় কথা দাও রাজকন্যা, এই জীবনে তুমি আমায় কোনোদিন ভুলে যাবে না। কুমার, জীবনে মরণে শয়নে স্বপ্নে আমি যাকে আপন ভেবেছি, আমি চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে কথা দিলাম, আজ থেকে তুমি শুধু আমার গো বন্ধু, তুমি শুধু আমার। এই জীবন তোমাকে তুমি শুধু ভালোবাসা দিও তুমি শুধু ভালোবাসা দিও। পূর্বাকারে গোপনে প্রেমের হতে হওয়া অবসানিত্র ঠিক সে সময় ওই রাজ্যের প্রজা এবং তার স্ত্রী সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। যেতে যেতে উৎসাহ অনিত্রকে তার খুব গোপনে দেখতে পাই গোলবাগানের ভিতরে। বাবা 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 তারে দেখা ভুকেছো সালা অসময়ে ফুলবাগানের যুবক যুবক এগোয় পড়ি কাছে আই দিলে তুমি তুমি শুধু ভালোবাসা দিও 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 একসঙ্গে ফুল বাগানে গোপনে গোপনে যুবক যুবতী না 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 এত সাহস ওই দিকুটার মাই কাছে আই ওই কার ধরছে আমার একলা পটে গো হ্যাঁ এ বুড়া তুই চুপে থাক আমরা রাজা হল রাজ খোঁজ না উসার নামে ডাকি তারে ও বাবা স্বয়ং মহারাজের গুণমণি কন্যা গোপনে গোপনে অন্যভাবে যুবক ছেলের সঙ্গে না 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 এই নাপিতের নজরে যখন পড়েছে সর্বপ্রথম মহারাজের কাছে রাজসভায় আগমন করতে হবে। আমাদের রাজাকে পৃথিবীর বিখ্যাত রাজা তার কন্যা অন্যভাবে ফুলবাগানে না না এই বুড়ি চল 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 আমরা মহারাজের নিকট যাই রাজসভায় দেখি আমাদের রাজা আমাকে সুবিচার করে, না হলে আমরা অসভ্য রাজ্য পরিত্যাগ করে অন্য রাজ্যে বসবাস করবো। চল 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 ও আমার কিনা দোষা খেলি গো আজ লোকের ভিড়ে বহুতি কোনে গেলি গো মারি ভয়া ও আমার কিনা দোষা খেলি গো আজ লোকের ভিড়ে বহুতি কোনে গেলি গো আর কোনে গেলি গো কাকিয়া কোনে গেলি গো কোনে গেলি গো কাকা কোনে গেলি গো আমি আর নাহি জানে লাগো ওকে ছাড়ি বাবু আর বাবু কোনে গেলা গো আমি আর নাহি জানে লাগো ওকে ছাড়ি বাবু আর বাবু কোনে গেলা গো জীবনে হারি গো ওকে হারি জীবনে হারি
অতি আনন্দের সহিত রাজ্যে ফিরে এসেছি। বড় রাজ্যের প্রজাবাসীগণ সকলে শান্তিতে আছে তো? হে মহারাজ, আপনার আদেশ অনুসারে এই রাজ্যে রাজধর্ম পালন করেছি। আসলে রাজ্যের প্রজাবাসীগণ সকলে শান্তিতেই আছে। মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। মহারাজ, আপনার রাজসভায় আসতে পারি? যাও যাও সেনাপতিগণ, কে মহারাজ মহারাজ বলে চিৎকার করছে, আমি আদেশ দিচ্ছি তাকে অতি সহকারে রাজসভায় নিয়ে আসবে। যাও। তাই যাচ্ছি মহারাজ, তাই যাচ্ছি। ওই বন্ধু, ওই পরিবার, চলো মহারাজ, চলো মহারাজ আদেশ, চলো রাজসভায় চলো। যাচ্ছি রে বাবা, যাচ্ছি, নিশ্চয়ই যাব। কোন নাম হুজুর? কোন নাম মহারাজ? মহারাজের জয় হোক। বড় বৃদ্ধ, বড় পরিমা, তোমাদের কি বাধা, কি বাধা, কিবা কাজ হতো আমার রাজসভায় হঠাৎ করে আগমন? নিশ্চয়ই জানাবো, নিশ্চয়ই জানাবো রাজা বাবু। আমি হলাম আপনার রাজ্যের অনুগত নাবিক প্রজা। এ হলো আমার সহধর্মিনী। কোন কর্ম হতো আমরা গ্রামগঞ্জে যাই মহারাজ। আজ আসছিলাম আপনার ফুলবাগানের রাস্তা দিয়ে, আসতে আসতে যা দেখেছি, ফুলবাগানের ভিতরে গোপনে গোপনে যা দেখতে পেয়েছি, সেই সংবাদ জানাতেই তো এসেছি মহারাজ। বলো বৃদ্ধ না তুমি মনের কথা বলে বলো, আমার ফুলবাগানে গোপনে এমন কি দেখিছো? তাহলে রাজসভায় কেন? কি বলবো রাজা বাবু, বলতে আমার লজ্জা আসছে মনে। আমাদের রাজ্য কন্যার সাথে লক্ষ্য যুবক মহারাজ, যেমন বৃন্দাবনে শ্রীকৃষ্ণের যুগল। আমি আদেশ দিচ্ছি সেই যুবককে তোমরা বন্দী করে নিয়ে আসে, যাও রাজসভায়। এই যে মহারাজ, এই লম্পট জগতের রাজকন্যা সর্বনাশ করেছে। তাই এই লম্পট যুবককে আমরা বন্দী করে নিয়ে যাচ্ছি। ওই যুবক, সত্যি করে বল যুবক, সত্যি করে বল, তোমার কিবা পরিচয়? কেন আমার রাজ্যে গোপনে তুমি প্রবেশ করেছো? মহারাজ, নাম পুরো অনিরুদ্র, আমি কান্দেবের পুত্র, তারকাই বসতি মোর, আমি হলাম শ্রীকৃষ্ণের নাতি। কি বললে শ্রীকৃষ্ণের নাতি তুমি? আমার মনে পড়েছে, আমি জানি চোরের বংশধর চোরই হয়। এক সময় শ্রীকৃষ্ণ তার মাসির সুরে বৃন্দাবনে যত গোপনীয়দের মনোহরণ করেছিল, আর তুমি আমার রাজ্যে গোপনে প্রবেশ করে আমার কন্যার সাথে কোথায় প্রবেশ করে লোক করছিল? ওই সব জীবন আমি আদেশ দিচ্ছি, এই অপরাধ মহারাজ থেকে তোমরা অন্ধকারে আমাকে নিক্ষেপ করে বন্দী করে দাও। এদিকে হরিগুণ গাইতে গাইতে দেবর্ষি নারদ স্বর্গের সভা থেকে করছেন আগমন। জয় নিত্যানন্দ চরণের বিন্দে গুরু দাও হে আমার, কোথায় ছিল রে তোমার লীলা বুঝা বড় দায় ঠাকুর, তোমার লীলা বুঝা বড় দায়।
উষা অনিদ্রিক মন্দিরে বসিকার করে যাবান অনিদ্রিক দশিতাম্বর করে অন্ধকার ভাবে মন্দির রেখেছি। এই সংবাদ যদি সকলকে কান্দের কিংবা শ্রীকৃষ্ণ জানতে পায় তাহলে তাদের বিষণ্ণ যুদ্ধ হবেই হবে। এদিকে শিবের ভক্ত পার্থ আর ওদিকে স্বয়ং ভগবান। আর যুদ্ধ না দেখলে আমার চোখে নিদ্রা আসে না প্রভু। তার জন্যই তো আমার নাম নারদ। এর কথা এর কানে, এর কথা ওর কানে। আর আমি অদৃশ্য হয়ে দেখবো আর হেসে হেসে বলবো তোমরা লাগো লাগো ঘোড়া লাগো ঘোড়া লাগো লাগো ঘোড়া লাগো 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 ঘোড়া লাগো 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 আমাদের প্রাণ চাই চাই করছে। তোমরা আমায় দয়া করে একটু জল দেবে। আমি মৃত্যুর আগে একটু জল পান করি। জল হবে না জল কিন্তু মহারানী আমি জল বলতে দেব কোথায় তুমি রাজকন্যা উষা? তুমি আমায় বলেছিলে জীবনে তুমি আমায় কোনোদিন ভুলে যাবে না, কিন্তু তুমি কোথায় আছো কি বলেছো জানি না। আর হয়তো তোমার আমার এই জীবনে কোনোদিন দেখা হবে না। তুমি যেখানে থাকো ভালো থেকো। আমার কি কারাগারে জল পিপাসায় প্রাণ ও সাথী একবারে দেখে যাও আমি কত দুঃখে রাজকুমারী। আর হয়তো তোমার আমার এই জীবনে কোনোদিন দেখা হবে না। তুমি যেখানে থাকো ভালো থাকো। আমার যে কারাগারে জল পিবা নাই
ছিল কপালে বিধি, এই ছিল কপালে, এই ছিল কপালে বিধি, এই ছিল কপালে, এই ছিল কপালে বিধি, এই ছিল কপালে। একই কুমার যেন করে করে জল জল বলে চিৎকার করছে। কুমার, আমি এসে গেছি কুমার, আমি এসে গেছি। কোথায় কোথায় তুমি রাজকন্যা? দেখে যাও, দেখে যাও রাজকুমারী। ও হারে ওই প্রায় বাড়ি কোথায় আমাদের প্রাণ চাইতে করছে। ও তুমি জল এনেছো? দাও দাও রাজকুমারী, দাও আমাকে জল দাও, আমাদের প্রাণ চাইতে করছে। দাও রাজকুমারী, আমাকে জল দাও। রাজকুমারী, তোমার এতই সাহস, তোমার পিতার আদেশ আমরা পালন করছি, আর তুমি গোপনে এই লম্বন জীবনকে তুমি অন্ধকারে জল দিতে দিচ্ছ। কিন্তু মহারাজের আদেশ তুমি উপরে দিয়েছি আমরা বিন্দু। যাই যাই রাজকুমারী, রাজকুমারী, আর তুমি এখান থেকে চলে যাও রাজকুমারী, তুমি এখান থেকে চলে যাও। আর হয়তো তোমার আমার এই জীবনে কোনোদিন দেখা হবে না। কুমার, কুমার জীবনে মরণে শরীরে সপনে আমি দাঁড়িয়ে আপন ভেবেছিলাম, সব আশা আমার শেষ করে দিল কুমার, সব আশা আমার শেষ করে দিল। রাজকন্যা, রাজকন্যা যাবার আগে তুমি আমায় একটু ভুলে যাও, তুমি আমায় ভালোবাসবে। ওগো বন্ধু, ওগো বন্ধু, এই জন্মে তোমায় যদি না পাই তো আমি পরের জন্মে তোমার অপেক্ষায় থাকবো গো বন্ধু, আমি শুধু তোমার অপেক্ষায় থাকবো। এই জনমে নাইবা পেলায়, পর জনমে যেন পায়, আমি থাকিব গো তোমার প্রিয়াথায়, আমি থাকিব গো তোমার
তাও যদি এই মৃত্যু না হয় তো সূর্য উদয় আমি জল্লাদ হাতে তুলে দিব। না তুমি কোন অন্ধকার ঘরে বন্দি রেখেছ? আমি জানি শ্রীকৃষ্ণ তুমি নিশ্চয়ই ছুটিয়ে আসবে, কিন্তু অনিরুদ্ধ যে অপরাধী আমার আইনে আমার বিচারে আমি তাকে উচিত দণ্ডে দিতে চাই। এর আমি শাস্তি চাই, মৃত্যুদণ্ড। ওরে রাজাবান, আমি নারদের মুখে সবকিছু শুনেছি, তারপর আমি অন্ধকারে ছুটে এসেছি, অনিরুদ্ধকে স্বর্গ থেকে হরণ করে নিয়ে এসেছি তোমার রাজকন্যা চিত্রলেখার সাহায্যে। আর অনিরুদ্ধ গোপনে উষাকে ভালোবেসেছে, তারও অপরাধ। ওর রাজাবান, যদি উষাকে ভালোবেসে অনিরুদ্ধ অপরাধী হয়ে থাকে, তাহলে অনিরুদ্ধকে স্বর্গ থেকে হরণ করে নিচ্ছে তোমার কন্যা অপরাধী হয়নি কেন? তুমি হলে এই রাজ্যের বিচারক, আর আমি হলাম এই জগতের বিচারক। ন্যায় অন্যায় সবার কাছে সমান থাকবে। আমি অনিরুদ্ধকে মুক্তি করে নিয়ে যাবো ওই কারাগার থেকে। তোমার বাহুতে শক্তি রয়েছে, তুমি ধর অস্ত্র করো। আমাকে মাঝে মাঝে আমার পেটটা একদম বাকুলাটা ফুটান দিয়েছে। আমি একটাও ইয়ার সেনাপতিকে ছাড়বো না, আল্লাহ করে মারবো, একটাকে ছাড়বো না, সব থেকে বেশি মারবো মোটরাটাকে। দেখা পাচ্ছি নাই, কি ভাবছিস তোকে চিনতে পারবো না? তো কি বলিব? আমি নাই বলি। বাপরে বাপ, দেখ না কি বলিস? ছেড়ে দে আমাকে, ছেড়ে আমাকে বলতে ছেড়ে বলতে জীবন লিব, কিছু আগে মারবো। বাপ ছেড়ে দেখো, আমি আমার বাপের পক্ষে একটা এখনো বহুত বাকি। ওই বড় হুড়াটাকে দেখতে পাচ্ছি না, দিকে এই দেখো পুরানো মনে। বাপরে বাপ, আমার লাগে পিঠিটা ভেঙে দিয়েছে। আমি কোনোদিকে ছেড়ে নাই। কি ভাবছিস তোকে চিনতে পারবো না? তোর মুখটা দেখলে আমার সবসময় ইয়াদ আছে। ছেড়ে দে প্লিজ, আমায় ক্ষমা করে দিন, প্লিজ আমায় ক্ষমা দেবো।
সঙ্গে আমার বাপের মধ্যে ছেড়ে দে ছেড়ে দে বাবু ছেড়ে দে আরে একটাকে দেখা পাচ্ছি না ও কি ভাবছিস তোকে চিনতে পারবো না তোর তো একদম মুখটা হাড়ের কান্নার পর আছে তোকে দেখলেই তো চিনতে তুই কি বলছিস না চিনতে পারো কি বলছিস এখানে তো জীবন লিব তোকে দেখ ছেড়ে দে বাপ ও বাপ চিনে নিল আমি কি করবো তোকে পাথরটা বাজিয়ে মোড়া মরি জীবন লিব রে আর একটা আছে বাপরে বাপ কি ভাবছিস তোকে চিনতে পারবো না তোকে আমি ওই দিকে গিয়েছিলি তখনই দেখতে পাইছি তোর মুখটা আমার দেখলে ইয়াদ আছে না বাপ ছেড়ে দে আমি এমনি কারণ খাই জীবন দিয়ে তো আমি তোর মায়ের খাবো নাই বাপ প্লিজ আমায় ক্ষমা করো প্লিজ আমায় ক্ষমা করো ছেড়ে দে আমি বাপের বদলে গেছি বাপের বদলে জীবন লিব বাপ ঘর মরাইস না জীবন লিব মাইকা দে অনিরুদ্র তুমি শান্ত হো অনিরুদ্র আরো কোনো সেনাপতি তোমায় মারামারি করবে না মনে পড়েছে আমার বিপদে পড়িয়া যেতে যেখানে বাবা ভোলানাথের করিব শরণ সেখান থেকে বাবা ভোলানাথ আমায় মুক্তি করিবে কোথায় বাবা দেবাদি দেব মহাদেব মুক্তি দাও এসেছেন বাবা আমি না জেনে না বুঝে আমার রাজকন্যা উষার সঙ্গে শ্রীকৃষ্ণের নাতি দুজনের গোপন প্রেম অস্বীকার করেছিলাম বাবা তার অপরাধে আমার এক এক করে সকল বাহক কেটে দিয়েছি বাবা আমি অনিরুদ্রকে শিলাজাবাদী অন্ধকার কারাগারে রেখেছিলাম তার অপরাধে শ্রীকৃষ্ণ আমার এক এক করে সকল বাহক কেটে দিয়েছে অপরাধ ক্ষমা করো বাবা তোমার চলে যাবে শত কোটি প্রণাম ওরে আমার পরম ভক্ত তুমি করো অবশ্যই করেছো করবো ওঠো ভক্ত আমি তোমায় করিলাম পারছো না কিন্তু দুজনেই দুজনেই যে আমার প্রিয় শিষ্য তাই আমি তাদের আশা প্রতীক্ষার জন্য পুনরায় তাদেরকে প্রজাপতি বন্ধনে বাঁধতে চাই বলো শ্রীকৃষ্ণ তুমি কিছু বলতে চাও না মহাদেব আপনারা চিরে থাকতে আজ আনন্দ এই রাজ্যের প্রজাবাসী তাই হবে এই গ্রামবাসীরা তোমরা কে কোথায় আছো উষাকে রাইস সভায় নিয়ে এসো
উষা ও অনিরুদ্ধ দুজনেই তারা প্রতিনিয়ত শিব ঠাকুরের ক্রোধ বাসনা করতো। তাই বাবা ভোলানাথ সদর করুণায় শুভ বিবাহ। কিন্তু ক্রোধ বাসনায় বাবা ভোলানাথ বলছেন, অনিরুদ্ধ অনিরুদ্ধ তুমি এ কি করলে? অনিরুদ্ধ তুমি স্বর্গ রাজ্যে দেব বংশে জন্মগ্রহণ করে শেষ পর্যন্ত তুমি দানবের কন্যাকে ভালোবেসেছো। গুরুদেব গুরুদেব আমার শুধু শান্তি ক্ষমা করো গুরুদেব। আমি নিদ্রাপিত ছিলাম গুরুদেব দ্বারকা রাজসভাতে। সেখান থেকে রাজকন্যা উষা আমাকে গোপনে হরণ করে নিয়ে এসেছি এখানে। আমি যে উষার রূপে বৈধ হয়ে উষাকে গোপনে ভালোবেসে ফেলেছি গুরুদেব। আমার শুধু শান্তি ক্ষমা করো গুরুদেব। তোমার জন্য যে আমার শতকোটি প্রণাম। উষা উষা তোমার এতই সাহস, তুমি তোমার পিতৃবাক্য লঙ্ঘন করে শেষ পর্যন্ত অনিরুদ্ধকে তুমি গোপনে হরণ করে নিয়ে এসেছি এখানে। গুরুদেব আমি জন্মান্ত থেকে অনিরুদ্ধকে আপন ভেবে ফেলে রেখেছি গুরুদেব। মনে রেখো উষানে তোমরা দুজনে মনে রেখো, দুজনেই গোপনে মানবের কর্ম করার জন্য এই জন্যে তোমাদেরকে পরজন্মে দুজনকে মূর্ধামে জন্মগ্রহণ করতে হবে। অনিরুদ্ধ মর্তধামে তোমার নাম হবে লক্ষিন্দর, উষা তোমার নাম হবে বেহুল্লা সুন্দরী। কিন্তু গোপনে মানবের কর্ম করার জন্য বিয়ে রাতেই হবে তোমার স্বামীর মৃত্যু। তুমি সতী নারী হবে, জগতের নরনারীর কাছে তোমার সতীর প্রণাম দিতে হবে। 6 মাস 6 দিন ভেসে যাও গঙ্গার জলে, তারপর তোমার মৃত স্বামীর প্রাণ ফিরে পাবে আমার কাছে। এটাই আমার অভিশাপ, এটাই আমার আশীর্বাদ। তাই এদিকে শুভ বিবাহ প্রতিষ্ঠা করার জন্য ধীরে ধীরে বরযাত্রীগণ করছেন আগমন। রঙিন বোতল দেখলে আমার মাথা যে ঘোরায়, বাড়ি রঙিন বোতল দিল থেকে খাইয়ে দিল বলার কিছু নাই। রঙিন বোতল দেখলে আমার বাড়ি মাথা যে ঘোরায়, দিল থেকে খাইয়ে দিল বলার কিছু নাই। আমার গেল রে মাঠে, আমার গেল রে মাঠে, নাচে নাচে খাইতে দিব আজ রাইতে রে। সারাদিন মরে গেলি এখন আমাদের বিয়ে শাদী হয় নাই বুঝলি। পর্যন্ত আছে বাবু যতবার ভর্তি কর, একবার বিয়ে হয়ে গেলে 50 টায়ারের মতো বসে যাবি বুঝলি না। তখন হাওয়া দিল আর হাওয়া লেগে নাই, বুঝতে পারলি? ফুর্তি করে তো বাবু লেলে এ দাদা বলছি যদি আরেকটা গান ধন্য রে কেড়ে জবা বলিয়ে পানবালা বাবু বাড়ি বা বলিয়ে পানবালা বাবু রে এ পানবালা বাবু বাড়ি পানবালা বাবু। অতি মিষ্টি খাবি না জর্দা খাবি, অতি মিষ্টি খাবি না জর্দা খাবি, তুই যে তাই দিবি তুই যে না খাবি তুই সেটাই পাবি রে। ও পানবালা বাবু বাড়ি পানবালা বাবু রে ও পানবালা বাবু।
কি হইলো রে? একটু বললো বাবু, নাচতে নাচতে একেবারে সাইলেন্ট হয়ে গেছে রে। কি হইল গো দাদা? আমার মনে মনে একটা আম পাকার মতো একটা দেখতে পেয়েছি, বুঝলি না? কে বাবু? কেন নো? এসো না রে, একটুকু দেখলো বাবু, ওইখানটা কইনাটার সঙ্গে যেটা লোকদিন এসেছে বাবু, দেখলো একটু আমার সঙ্গে সেটিং করে দেন বাপ। আমার এই 4-5 বছর থেকে কুটুম 12 জড়া আসছে আর যাচ্ছে, খালি নাস্তা খাচ্ছে আর যাচ্ছে রে বাবু। একটুকু দেন বাপ, সেটিং করে বিহাটা লাগাই, বুঝতে পারলি না? লোকে শালা হিরো হন্ডা গাড়ি নিয়ে বাপ তোকে একটা নিয়ে দিও, বুঝলি? দেখলো তোর শালা দেখতে পাচ্ছি না একটা বিহা ঘর পাইনি নিয়ে তোর বিহা ঘর উঁচুকু ঢুকেছে। ভালো করে দেখ শালা ঠাকুরটা স্টেশন নেই, একটু দেখিয়ে তো যা। আগে শালা বিহাটা পাইরা নিজেই বিহা করতে মুচ্ছে শালা। তো 1 মিনিট দাঁড়া দাদা, আমি তুলতে নিয়ে আসছি, বুঝলি না? বাবা যা দেখি শালা মুখে গাড়ি কম কই দিচ্ছি। কই দি কি বাবু শালা ঠাকুরটা এখনো আজ নাই রে? হ্যাঁ বলি শালা বলে কোনাকে বসে বসে বেড়া উঠান দিল রে বাপ। বলি বলেছিলিস না রে? এ বাবু বলেছিলিস না? হ্যাঁ দাদা বলেছিলি ঠাকুরটাকে। হ্যাঁ দেখো ও বলো বাল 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 ও দেখো আসে গেছে আসে গেছে। নমস্কার, নমস্কার জানাই উপস্থিত মাসি পিসিগণ। দেখুন আমি কুলপ্রহাট ব্রাহ্মণ এসে গেছি। আজকে বিধি বিধান নিয়ম অনুসারে উষা উড়োত্তর শুভ বিবাহ সুসম্পন্ন করবো। বসে যাও গো ছানাপোনারা, বসে যাও বাবারা। এখন আমি লগন অনুসারে একটু কাজটা শুরু করবো। তার আগে যে বলছি বাছারা, তোমাদের এই ঝাড়খণ্ডের ঠাকুরদের মতন আমি লোভী ঠাকুর নই বাছারা, যে মোর কোনাকে ছাবড়া তোলে বসাই আনে ইটা কুটা, ওইসব আমার নাই বাবারা। একটা বিবাহের শুভকামনায় যেটুকু লাগে সেইটুকুই দিবি ছাড়া, যাতে আমার মন্ত্রে কোন রকমের বিঘ্ন না ঘটে। ওই গো ওই মমৌচানা দেখি দেখি কি কি বিবাহের পূজা করে সামনে খ্রিস্টান মা দেখি দেখি দেখি। এই যে গো ঠাকুর এই নাও কি বাবা। এগো সবাই জানে যে ঘন স্থাপনের জন্য একটা সুতির ধুতির প্রয়োজন হয়। তার জায়গায় তুই বাবা একটা ভয়েল শাড়ি ঢোকাই দিয়েছিস বাচ্চারা। বলছি বলবো না, এটা বললেও চলে নাই। বলি এগো এ ছানাপো না এ বাবু একটু শুনে না গো। এগো এ বাবা বলতেছিনি এই একটা ট্রেনে ঢোকাচ্ছে বাপ শাড়ি চাকা, এখন চিনাই যাচ্ছে না কোনটা বহুমতের কোনটা লোকদিন এসেছে, বুঝলি তো বাচ্চারা? এখন শিক্ষিত যুগ হয়েছে বাচ্চারা, শিক্ষিত সমাজ, শিক্ষিত পরিবেশে এখনকার বৌমারা নিজের শ্বশুরকে বলে বাবা আর নিজের শাশুড়কে বলে মা। নিজের বড় ভাসুরকে বলছে দাদা
আর কাকা শ্বশুর বলছে, কাকা বলছে আমাদের লাজ লজ্জা পুরাই গেছে, কিসে দিব টাকা। তো এখন সেইটাই হয়েছে বাবারা, শিক্ষিত সমাজ, শিক্ষিত পরিবেশ। এখন যোগে যোগা শাড়িও চলবে, টুপিসও চলবে, আর জিনিসও চলবে, কোনো করার উপর নাই বাবা। হায়ার সেকেন্ডারি পাস, বুঝলি তো? তো আমার কিছু বলার নাই বাছারা। এই বস বস বাবুরা বস, এগো থাম সালারা, তোরা ঠাকুরের পয়সা নিয়ে পালাচ্ছিস তো, বেটারা তোদেরকে বিহার সবাই সুধে মূলে আদায় করিব সালারা। কতর ঘর থেকে পাইছে বেটারা, মদ খাবে। সারারি বেটারা মাথায় নেই, পরে বুঝবি যখন বিয়া হবে না, তো পরে বুঝবি কত ধানে কত চাল হয়। এখন তো তারা কিছু জানিসই নাই, বুঝলি? বলি এগো, এগো মা, বলে তোমার সাথে কি কাজ করে গো? এগো এ শ্বশুর চাকরি করে গো। বাবা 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 বাবা, চাকরি করে তোর বাবার ভাগ ভালো মা, যে তোকে চাকরি বালা ঘরে বিহা দিয়েছে বাবা, বুঝলি তো? নয়তো এখানে জমি জায়গা বেচাও, চাকরিওয়ালা মোর পাছে নাই। তো বলি এ মা, তোমার স্বামী কি কাজ করে গো? এগো এ ঠাকুর ওই বোকারতে রেলের চাকায় পাও দেয়। বাবা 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 বাবা, রেলের চাকায় পাও দেয়, তাহলে ছোট নাই বড় সবাই চাকরি করে দে বাপ। রেলের চাকায় পাও দিয়া থাকে তো সব গোপটে। এ ঠাকুর তোমাকে ওই দিকে একটা পেছন দিকে লগা হাঁকা আছে, ওই দেখ একটা কমিটি দাদা, তোমার তোমার ইয়াটা ভালো লেগেছে, ওই দিকে রে বাবু ইশারা করছে, দেখো বাবা তোমাকে হাঁকা আছে, দাও। তো এটা করেই নাও। আয়ুষ্মান আশীর্বাদ করছে বাচ্চারা, তোরা ধনে বংশে বাড়া বাবুরা। হ্যাঁ, ঠাকুরকে দান দিচ্ছিস, তোরা ধনে বংশে বাড়বি, তোদের কোন ধন সম্পত্তির ঘটি হবে না বাচ্চারা। আমি ঠাকুর হয়ে আজ তোমাদেরকে আশীর্বাদ দিয়ে যাচ্ছি, বুঝলি তো? বস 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 বৌমা, বলি ভদ্র করে বউ বলিস মা, একটু দাম পোগলাই কলকেট বারাস করে, বুঝলি? তোর দাঁত গেলা তো বোগাই দিয়ে গেছে। বস রে বাচ্চারা, বস, আমাকে বিয়া ঘরের কাজটা একটু চুকাইতে দেন। হ্যাঁ ওই রে কি বাবা, বলি ঘটের জলটাকে দেখি, আনিছিস জল দিয়েছিস? শালা বলি বলবো নাই, আর না বললেও চলে নাই, বুঝলি তো? এরে সবাই জানে যে ঘটের নামে একটা আমদলের প্রয়োজন হয়, আর তোরা শালা একটা সিলরে খাড়া ঢোকাই দিয়েছে ঘটের জলে। বল বললে বলবো নাইলে শালা কোনটাই শান্তি করবি কর। কথাই বলে তোমাদের যখন কোন শান্তি, তখন আমাদেরও কোন শান্তি। কথাই বলে যদি মন যদি হচ্ছে তাহলে তোমার ধকিরে জল হই গঙ্গা, বুঝলি তো? আমিও চলাই দিছি। বস বস, ওম শান্তি সর্বশান্তি, ওম শান্তি, ওম পবিত্র পবিত্র বাণী মাধব মাধব, ওম গোদাবরী কাবেরী কৃষ্ণাপতি কাবেরী, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু। এরে এ বাবুরা, এই যে ঘটের জলটা তোরা মাথায় দিলি বাবুরা, বুঝলি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিলি ঠাকুর। এই ঘটের জলটা তোরা কোনো কাজ জানিস তো কোনো গুণ জানিস না বাবা? ওরা অত সকল জানি নাই, বলে দিলেই বুঝে দিব। এই ঘটের জলটা যার যার মাথায় পড়েছে, বুঝতে পারলি না? আর এখনো যাদের বিহা শাদী হইতে বাছারা, এই বৈশাখ মাসের মধ্যে তাদের এক জোড়া করে দেখাশোনার কুটুম লাগিয়ে যাবে, বুঝলি তো? আর যারা ঘরে ঘুমাচ্ছে বাছারা, তাদের আমি কোনো গ্যারান্টি নিতে পারছি, বুঝলি? এ ঠাকুর ঠাকুর, উনি আমাকে দিয়েছিলেন ভোটের জলটা, ওর এই শালা দিয়েছি। এই শালাকে দেখো তোমরা নাকি আজ 12 বছর বিয়া হচ্ছে না, বুঝলি? বস বাবু বস, কুটুম আসছে যাচ্ছে, একটু ভালো ভালো। ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু। কোন নাম ঠাকুর? এ বাপ, এটা কোন তুই লাভিয়ানি নাকি রে বাপ? না, এইটা খাই নাই, তোকে তো আশীর্বাদ দিলি তো শালা, এইটাই আশীর্বাদ। হরি ঠাকুরের চরণ ধরি বাবা, জলদি তোর বিয়া লাগিয়ে দেবে। বস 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 বাবু বস, আমাকে বিয়া ঘরের কাজটা চুকা দিতে তো বাবু, অনেক বেড়া হয়ে গেছে। ওই রে দেখি দেখি দেখি, শালা অনেক লেট হয়ে গেল, বিয়া ঘরের সামনে কিনে দেখে দিবি। ই বাবা, আমার মন্ত্রের খাতাটা, আমার ব্যাগটা কই রে? শালা মন্ত্রের খাতাটা ছিল রে বাবুরা। কি বাবু তোরা দেখলি? নাই ঠাকুর নাই দেখি। ও বাবা, ই শালা বড় ভক্ত বড় রে, বেটা পাবনের ঝোলাটার উপর বসে আছে। শালা কি বড় রে বাপ? কই দেখি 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 দেখি। দিদি তো ছিটাই ব্যাগটা, সেদিন পেটর মাল বাজারের নগদ 250 টাকায় ব্যাগটা কিনেছিলি, দিলি চিনে গেল সে ছিড়াই বাবু। তোর বিয়াটা করতে দে, তারপরে থেকে বোঝাবো। রে এ বাবুরা, এই কথাই বলে না, মোরা ঘরে কাঁদে না আর বিয়া করে পাবে না, আগে দম না তারপর পাবে না। বাজাও রে বাবুরা, তোর বিয়া করে ইয়েটা বাজনাটা বাজাও না, এই বিয়াটা চুপাই সাথে না ভিজা
গেল বাবা বুঝলি তো এই দুটো বিহার কি তোর বুঝলি আর নাচতে বাজতে ইয়ে করে নিয়ে তুই চুমাইলে বাবা আর তোর বোর কটাকে উঠাই একেবারে বিদায়টা করাই দে বুঝলি তো আগে ভালো কষ্টে ছিল এটা করলো বটে রে বাপ অন্য গায়ের লোক একটা বরযাত্র চলে এসেছে বুঝলি তো কমিটি দাদা এখন বুঝাবার পর ওসালা বুঝছে নাই এ বাবু এনো তুই জলবন্ধ এখন তুই ডিস্টার্ব করে দেখাতে কিন্তু বুড়া দাদু এসেছে রে বাবু চুমাতে ঠিকই আছে দাদু ভালো করে তার এ দাদু বলি কথা ঘর বটে গো এই ও চাচা বলি কথা ঘর বটে কোন নাম করছি তবে বাবা জলদি করে বাবু না লেলে একটা কাম ধর করে বাবু রীতি মাই গো
মনে হতে পারতেই আছে ওরে নাই বুঝলি ঢোক ঢোকিটা দোকড় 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 পাবাচ্ছে এর এই কথা গেলে রে শালারা ইটাকে হসপিটাল লেগে বিনা নাই দি বাবুরা এক তো আর এক দুই এগুলো নাই দি বাছা এক আই বাইরে কই বেটা বহুত যাত্রা খাইনি শালারা ভুটি মি রাইঙ্গে ছেড়ে বাবু উঠা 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 সময় বাঙ্গরি থাকলে রে ওয়াসাবে রে বাবুরা উঠা বুঝলি না এ বাবু ওঠরে এই শালা কত এবং কত ভারী লাগছে রে এই ঘর নয় বাবুরা পুরো শালা মধ্যে কাই উঠা শালাকে লেগ বুঝলি না লেগ জলদি শালাকে হসপিটালে ভর্তি করে বলে মেদ আছে দিলেছি আর কুকুরে ও বাবা রে তো মেলো এসে বুঝলি না জররে চল শালাকে হসপিটালে ভর্তি করে নমস্কার নমস্কার চলি মহামান্য দর্শক মন্ডলী ওস্তাদ চণ্ডীকরণ গোবরের পক্ষ থেকে এখানে দ্বিতীয় পালাটি করলাম সমাপ্ত নমস্কার নমস্কার জয় শিব শম্ভু হর হর মহাদেব ভোলা মহেশ্বর কি